Hello, everyone. Log Fatru Turu Azagarang Bakuna Gomago. Echi আমি যেতে হলদে নোয়াখালী পাড়া ঝর্ণা তো নোয়াখালী পাড়া ঝর্ণা যাবার আগে হলদে আমি টেকনাফত যাবো টেকনাফত যে সেবার সিদ্ধন যাবো তো ইয়ান এই ঝর্ণা নাহি একদম প্রকার বিদেশি ঝর্ণা মানে বিদেশি ঝর্ণা নি জানি কিনসানি কিন দেখতে দল এর আগে কেন যে কিন্তু ইয়ান হলদে সেরকম নাহি ঝর্ণা ঝর্ণা না ওরে নাহি খুব ন্যাচারাল সুইমিং পুল আগে তো আমি সেই ঝর্ণা না যাবো এইগুলোতে মেরিন ড্রাইভার হতো দল হতো মানে গাড়ি বাস টাস নচলে মানে সিএনজি প্রাইভেট কার খুব দল তো উখিয়া তুন টেকনাফ যাতে প্রায় 1-1.5 ঘন্টা লাগে আমি সিএনজিত ঘুরিতে যাতে যাতে একজনে ঘুমোত হয়ে ঘুম হয়ে যায় তো আমি প্রায় আলাদা টেকনাফ লো ম্যাগি ইয়ান আলাদা টেকনাফ পৌরসভান রাস্তাঘাট কাউকে ভাঙা বুঙো হিন্দি বড় বড় বিল্ডিং এখান দেখা যায় কিন্তু রাস্তাঘাট আলাদা প্রচুর ভাঙা সাঙা গুগুরু কাকারা করেজের তারপরে আলাদা একদম সর্বশেষ পয়েন্ট হিসেবে খারাপ নয় তারপরে শহর জানি আমি উপজেলা করিলাম নাকি হিন্দিতে বড় বড় বিল্ডিং দেখা যায় ইয়ান আলাদা আমার সমাজ করার যে তো সেতুন আলাদা খানা রেডি করি গেরাই সে পরে সিয়ানি লই জন্য আনতে যাব ফার্স্ট ইন্ডিয়ান Hindi sa Afro-body. Ay. Oh, my video salat na. Hello. Hello, Welcome hello, to my hello. channel. Subscribe. Kundan. Dami kaktan ka. Full food ilita doon na nila. তো আমি নোয়াখালী পাড়া ঝর্ণা নরসে মেইন শুরু করতাম নিলাম নাকি এরপরে আমি আদিয়াতে যাব এই নোয়াখালী পাড়া নাহি বাংলাদেশের বিখ্যাত ভিলেন ইলিয়াস কোবরা তা করা নাই হিন্দি তা এলাকা ফুরি পাড়ায় আমি হিন্দি জেল তো এই বাস বাগানো সেরেন্দি হিন্দি সরা এটাতে খুব কম লাগে পত্তান আসলে এরা মাত্র হয়তো এনেকেন সরা টরা খুব কম দেখা যায় এই পত্তান একদম ভিতরে নির্জন গায়ে একজন দুইজন হলে কেনার দর করিব ইয়ত আমি কয়েকজন আগে কিনতে হেনকেন হচ্ছে দর লাগে তবে হলে আর যাতে পড়তাম সরা পানি ঠান্ডা খুব কম লাগে মানুষজন আমি এখন নিজে যার মতো আলাদা লাগে কারণ যে আই হাঁপুরিব বই যাবে যাতে ফের ফুরিব সরাই ফারে ফারে যারা ফুল ফুটতন খুব ভালো লাগে অবশেষে আমি প্রায় লুম্মেগি ঝর্ণানোর কাছাকাছি বহুত ভালো না জানার পরে তো আর মাত্র হালকা দিলে যাবো পথটা সেরে সেরে আদানা আসলে খুব কষ্ট আর জন্নাত উদানা তো খুবই রিস্কি কেনারি ফুরিলে হাজার হেলে আত্যাং বাইবার সম্ভাবনা তাই ইয়ানি যদিও উদানা খুবই রিস্কি কিন্তু আমার মানুষজন জীবন ব্যাকুন আগন জীবন ব্যাকুন উদাহরণ দেয় আস্তে আস্তে যদিও হইলেন দিয়ে কেনা হম বিজল থাকে কিন্তু জরেন্দি যারা উদাহরণ দেয় তারা তো খুব কষ্ট হয়ে যায় হয় তো এই যে আমি যখন আনলাম মেঘে জন্নান খুবই দোল দেখতে এনেকেন ঝর্ণা খুব কমই দেখা যায় আসলেই খুব ভালো লাগে বিদেশি ঝর্ণার মতো আসলে জেনে আমি ছবি দেখি
তো বহুত কষ্টে অবশেষে আনিলো মেগি একদম বেগাও করে এগুলো এলাতে পানি পরে আর সেগুলো এলাতে পানি একটা জমে আগে একদম ন্যাচারাল সুইমিং পুল আছে নিয়ে সেগুলো গাড়ি বন্ধ করবে আসলে এই জন্য খুব দোল তো আমার এটা আসলে সার্থক গিয়ে হই খুবই মনোরম পরিবেশ হইতে পারে যারা ঝর্ণা সুইমিং পুল ওয়াও তো আমার ভিডিও কম লাগিলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা দেখা হবো পরের ভিডিও বাই বাই Bye.